প্রচন্ড গরম পড়েছে তাই না? আর এই গরমের জন্য আমি একটা ছোট্ট ফ্যান লাগাই দিয়েছি, যে বাতাস লাগুক বা না লাগুক আমি পাখির গায়ে কখনো সরাসরি বাতাস দিই না, যে তারপরেও জানি তারা একটু শান্তি পায়। আর আমার এই রুমটা একটু মোটামুটি আল্লাহর রহমতে ঠান্ডা আছে, যে কারণে আমার অতটা প্যারা হচ্ছে না। তো আমি কিন্তু লুটিনো ককাটেল 4 জোড়া কালেকশন করেছি, লক্ষ্য করতেছেন এই যে লুটিনো 4 জোড়া কালেকশন করেছি, অ্যালবিনো 1 জোড়া কালেকশন করেছি, আর একটা সিঙ্গেল ফিমেল কালেকশন করেছি। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই আয়াত এভরি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রচন্ড গরম পড়েছে তাই না? একবার অস্থির গরম, যেটা আসলে বলার ভাষা নাই। আমরা ছোট থেকে বড় হয়েছি, এরকম গরম কখনো দেখি নাই। এবারে দেখতেছি এত সেলসিয়াস তাপমাত্রা, করে বাপরে বাপ। তো যাই হোক, আসলে এই 2-3 দিন ধরে কোনো ভিডিও মেক করতে পারিনি, কারণ আমি কিছু পাখি কালেকশন করা নিয়ে ব্যস্ততার ভিতরে ছিলাম। তো আমার সেটাবে কিন্তু নতুন কিছু পাখি ঢুকেছে, সেগুলো আমি বাকি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর যেহেতু এই কদিন কোনো ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। আপনারা কিছু মনে করবেন না ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। তো আর কথা বাড়াবো না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমি এই 2-3 দিন যে কোনো প্রকারের ভিডিও তৈরি করতে পারিনি, এই জন্য কিন্তু আমারও অনেক খারাপ লেগেছে। কারণ আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতে পারলে আমার অনেক ভালো লাগে। আমি চাই যে আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে, ঠিক আছে? যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নতুন দেখতেছেন তারা চেষ্টা করবেন সবসময় আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, না হলে আমি কিছুই করতে পারবো না। তো আমি কিন্তু লুটিনো 4 জোড়া ককাটেল কালেকশন করেছি, লক্ষ্য করতেছেন এখানে কিন্তু এক পেয়ার। মেলটা কেমন করতেছে অবশ্যই লক্ষ্য করতেছেন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাপ, ড্যান্সিং হচ্ছে নাকি? গুড, ভেরি গুড। পাশাপাশি দেখতেছেন এখানে এক জোড়া। কিরে তোরা ফাঁকা ফাঁকি কেন, মারামারি করেছিস নাকি, আলাদা হয়েছিস নাকি? হ্যাঁ, এত ফাঁকা কেন তোরা? এখানে এরকম দেখ ড্যান্স করতেছে, তুইও ড্যান্স কর। নাকি মুড খারাপ, নাকি গরম লাগছে? ওখানে দেখেন এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া ড্যান্স করতেছে। এখানে মোটে 3 জোড়া আছে। আর এখানে এক জোড়া কালেকশন করেছি লুটিনো। সবাই মাশাআল্লাহ কমেন্ট করবেন অবশ্যই। আর কালেকশন গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এই গরমের ভিতরে 2-3 দিন এই জন্যই ভিডিও করতে পারিনি, আমি এই পাখিগুলা কালেকশন করা নিয়ে খুবই চিন্তার ভিতরে ছিলাম, যে কারণে আসলে ভিডিও করতে পারিনি, ঠিক মতো সময় হয়নি। আর এই পাখিগুলো কালেকশন করছি বিধায় অনেক সময় লেগেছে, যে কারণে আমি আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তবে ইনশাল্লাহ পাখি কালেকশন করা যেহেতু শেষ, এখন থেকে নিয়মিত আপনাদের মাঝে বক বক করতে আসবো। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এখানে দেখতেছেন মেল একটা, কারণ এখানে আমার 2টা মেল ছিল। আপনারা যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা অবশ্যই দেখেছেন যে আমার এখানে কিন্তু 2টা মেল ছিল, সেখান থেকে কিন্তু একটা ফিমেল নিয়ে আসছে সিঙ্গেল। সেই ফিমেলের সাথে এই মেলের জোড়া দেওয়ার চেষ্টা করতেছি। এখনো তারা জোড়া নাই আর কি, পেয়ার নাই এখন পর্যন্ত। আমি এখন পর্যন্ত কিছু দেখি নাই, তবে ইনশাল্লাহ দোয়া করবেন, খুব শীঘ্রই নিয়ে নিবে। এটা মেল আমার, ঠিক আছে? মেলরা সবসময় স্মার্টই হয়, ছেলেরা সবসময় স্মার্টই হয়, ঠিক আছে? আর ফিমেলটা একটু দেখতেছেন এরকম, কারণ ফিমেলটাকে অনেক গোসল করে দিছি ভাই, আজকে চুপচুপা করে পানি টানি দিয়ে একবারে গোসল করে দিছি, ঠিক আছে? এখানে প্রত্যেকটা পাখিগুলাকে আজকে গোসল করে দিয়েছি। গোসল করে দেওয়ার পরে কিন্তু তারা একটু স্বস্তি বোধ করেছে, আমি আশা করি। আজকে এই লরি, আমার এই কিউট লরি, মাশাআল্লাহ বলবেন দেখা মাত্রই এই লরির মেলটা বের হয়ে গেছে, বুঝছেন? আমি এখানে খাবার দিছি, এই যে সানফ্লাওয়ারটা দেওয়ার পরে এই খাঁচাটা জাস্ট এতটুকু মানে উঁচা হয়েছিল, ঠিক আছে? এতটুকু ফাঁকা ছিল। ও যে কখন বের হয়ে এই রিং নেকের খাঁচার উপর বসে ড্যান্সিং করতেছে আর লাফাচ্ছে, ডাকতেছে, আমি খেয়ালই করি নাই, কারণ আমি এইদিকে পাখিগুলাকে খাবার দেওয়া নিয়ে ব্যস্ত। আমি প্রত্যেকটা বাটিগুলো বের করতেছিলাম আর খাবার দিচ্ছিলাম, যে কারণে পিছনে কি হচ্ছে আমি দেখতেছি না, খালি জানি যে লরি ডাকতেছে। পরে খাবার দেওয়া শেষে আমি যখন বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে এদিকে যেই ঘুরছি, তখন এদিকে আমার পাখি বাইরে। কিরে কিভাবে বাইরে বের হলো, এত মোটা খাঁচা থেকে কিভাবে বের হলো? পরে আমি দেখলাম যে গেট সামান্য পরিমাণে একটু খোলা, সেখান থেকে বের হয়ে দেখি ওখানে লাফালাফি করতেছে। পরে আমি তো ভয়, আমি এখন কি করব? লাস্টে দৌড়ে গিয়ে শাটারটা অফ করে দিয়ে ফ্যানটা ঘুরতেছে, ফ্যানটা অফ করে দিয়েছি, কারণ পাখি যদি এদিকে ফাঁকা আছে বের হয়ে যদি ফ্যানের মধ্যে যায় তাহলে তো দেখা যাচ্ছে ডাইরেক্ট ডেট হয়ে যাবে, কারণ ফ্যানের পাখার সাথে লাগে মারাও যেতে পারে, বলা যায় না। যে কারণে অনেক পাড়াপাড়ি করে ধরতে গেছি ভাই, এমন জোরে কামড় দিছে, মনে হয় ভাই আমার হাতের আঙ্গুলটা অবশ্য হয়ে গেছে, ঠিক আছে? আল্লাহর রহমতে হাতে কিছু হয় নাই, তাড়াতাড়ি সরাই ফেলছি কামড় দেওয়ার আগেই, মানে কামড় বসার আগেই সরাই ফেল দিছি। পরে অনেক সিস্টেম করে টেকনিক করে একটু ফ্লাই টেলাই করলো, করার পরে এখানে বসলো, এখান থেকে আমি ধরে তাকে আবার তার খাঁচাই ছেড়ে দিলাম।
তো আজকে বেশ কিছু আপডেট আছে আমার কাছে, যেহেতু এই 2-3 দিন কোনো ভিডিও করিনি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখবেন, যেহেতু এই 2-3 দিন কোনো প্রকার আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এই জন্য আমি কথাটা আজকে বেশি বলবো, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ককাটেলের বেবি দেখাবো। আপনারা অনেকে আমার ককাটেল বেবি দেখেছেন যে এই 2 বক্সে আমার বেবি আছে ককাটেল, ঠিক আছে? তো প্রথমে আজকে আমি যেটা দেখাবো, মূল আকর্ষণ সেটা হলো আমার লুটিনো ককাটেল থেকে পুরাই ইয়েলো বেবি বের হয়েছে। আমি কোনো পাল্টাল বুঝি না ভাই, আমি বুঝি যেটা আমার রিং নেকের বেবির মতো, ঠিক আছে? রিং নেক যেরকম লুটিনো পুরাই হলুদ ইয়েলো, এর বাবা মাদেরকে দেখেন, ঠিক আছে? এর বাবা মা কিন্তু এটা না, এটাও কিন্তু লুটিনো পাল, ঠিক আছে? আর এটারই তারা কিন্তু ভাই বোন, ঠিক আছে? দেখতেছেন এটা কিন্তু পুরাই ইয়েলো, ঠিক আছে? আমি হাতে নিয়েও দেখাবো ইনশাল্লাহ। এর প্যারেন্টসটা কিন্তু এতটা পাল না, দেখেন আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব, ঠিক আছে? দেখেন আমি কি বেবি এরকম বেবি পেয়েছি। আমি আশা করি যে আপনারা হয়তো বা এরকম বেবি কখনো দেখেন নাই। আমি এটা আসলে গল্প করতেছি না, আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখেন সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমি এই বেবিটা লাখ টাকা দিলেও বিক্রি করবো না, কারণ আমার এই বাড়ির খামারের পাখি বলে কথা, ঠিক আছে? এটা আমার ছোট্ট খামারের পাখি, আপনাদেরই পাখি, ঠিক আছে? আমার এই পাখির জন্য সবাই দোয়া করবেন, পাখিটা জানি অনেক দীর্ঘজীবী হয়, আর কেউ কোনো ধরে তাকাবেন না। এরকম লুটিনো পাল বেবি কয় পিস দেখেছেন, কোথায় দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এর আগে কোথাও দেখেছেন কিনা। এটা কিন্তু পুরোটাই হলুদ ভাই, খালি ফেদারটা, পাখার যে ফেদারটা এটাই খালি সাদা। আল্লাহ, সরি সরি সরি, আঘাত পাইছে হয়তো বা। তো যাই হোক, এরকম ভিডিও করতে গেলে আমাদের অনেক সম্মুখীন হতে হয়। যে আমার এটা কিন্তু পুরাই পাল। এরকম হলুদ বেবি আপনারা আর কোথাও দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। আমি কিন্তু পাল টাল বলবো না, আমি বলবো পুরাই ইয়েলো ককাটেল বেবি। সবাই মাশাআল্লাহ কমেন্ট করবেন। কি থেকে কি বেবি পেয়েছি রে ভাই, এটা আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি যে আমাকে এত সুন্দর একটা ককাটেল বেবি দান করার জন্য। এখানে কিন্তু বেবি আছে আমার মোটে 3 পিস, তার ভিতরে কিন্তু 2 পিস অলরেডি খাঁচার ভিতরে বের হয়েছে, দেখতেছেন? এই যে বক্সের ভিতরে আরো 1 পিস আছে, এটাও কিন্তু মাশাআল্লাহ পাল হয়েছে, ভালোই পাল। এগুলো আমরা দেখি সাধারণত পাল, অনেকে পাল লিখে অনলাইনে পোস্ট করে, কিন্তু পুরাই হলুদ বেবি তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। আশা করি আপনারা আমার এই ছোট্ট খামারে প্রথম এরকম বেবি দেখেছেন, আর আমিও অনেক খুশি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাচ্ছি আবারও। আর এখানে কিন্তু আমার ককাটেলদের প্যারেন্টসদের সবাইকে মানে প্যারেন্টসদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আমার এই প্যারেন্টসরা এত সুন্দর করে বাচ্চা কাচ্চা মানুষ করতে পারে, সেটা আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন 4টা বাচ্চা সেম সাইজ সেম হাইট, দেখেন যেগুলো আগে ডিম দিছে সেগুলো তো আগে একটু বড়ই হবে, আগেই বাচ্চা ফুটছে, আর যেগুলো একটু ছোট ছিল দেখেন 4 পিস বেবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম হেলদি বাচ্চা আমি পাবো আমি আসলে ভাবতে পারি নাই। আল্লাহ তাআলার ইচ্ছাতে কিন্তু আমি এই বেবিগুলা পেয়েছি। আপনারা সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। যখন আমি বক্স খুলে বেবি নাকি বের করি তখন আপনাদেরকে নাকি অনেক ভালো লাগে, আনন্দ পান আপনারা, সেই জন্য আপনাদেরকে দেখালাম। অবশ্যই ভাই কেউ কোনো জায়গায় দেখবেন না, সবাই মাশাআল্লাহ কমেন্ট করবেন, ঠিক আছে? তো পাশাপাশি আরো কিছু আপনাদেরকে দেখাবো, যেমন আমার এখানে যে ইয়েলো কালারটা আছে, ইয়েলো কালার গুলো কিন্তু খালি নেস্টিংই করতেছে, তাদের কাজ কিন্তু এখনো করে নাই, হয়তো বা এখনো সময় হয় নাই। অনলাইনে আমি অনেক ইয়েলো কালারের পোস্ট দেখতেছি আজকাল, কিন্তু ওগুলো মার্কিং কিন্তু খুব বেশি একটা সুন্দর না, তবে আমার পাখির মার্কিং দেখেন 100তে 100 দেওয়া যাবে। এখানে আমার এক জোড়া পিস পেস আছে, লক্ষ্য করতেছেন এই পিস পেস গুলো কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ বাচ্চা করা দেখেই আমি নিয়ে আসছি। দুটো বেবি এখনো বড়ই হয়নি, যার পাখি তার বাসায় আছে। আমি শুধু প্যারেন্টসদের নিয়ে আসছি, কারণ আমার পিস পেস ভালো লাগছে বিধায় নিয়ে আসছি। এখানে আমার এক জোড়া লক্ষ্মী পাখি আছে, যে লক্ষ্মীগুলো বাচ্চা তোলার পরেই আবার ডিমে চলে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5টা ডিমই ফাটেল, আপনি লক্ষ্য করতেছেন 5টা ডিমই ইনশাআল্লাহ ফুটবে। এখানে আমার রিং নেক গুলাকে আজকে গোসল করে দিয়েছি, তারা আজকে অনেক খুশি হয়েছে, কারণ গোসল করে দিলে সব পাখিরা অনেক সুস্থ সবল থাকে। আপনারা সবাই কম বেশি কিন্তু পাখিগুলোকে স্প্রে করার চেষ্টা করবেন, কারণ যে পরিমাণে গরম পড়েছে পাখিরা কিন্তু বলতে পারবে না যে আমি গোসল করব। আপনাদের যেরকম গরম লাগলে গোসল করেন, এরকম পাখিদেরকেও কিন্তু গোসল করে দেওয়ার চেষ্টা করবেন। আর পারলে একটা পাত্রে করে পানি রাখতে পারেন, আপনাদের কম পাখি থাকলে সেই পাখিগুলোকে আপনারা কিন্তু গাবলার ভিতরে করে পানি দিয়ে বা বলের ভিতরে পানি দিয়ে কিন্তু রাখতে পারেন, পাখি কিন্তু ইচ্ছাকৃত ভাবে গোসল করবে ইনশাল্লাহ। আর যদি গোসল না করে তারপর আপনারা 1 লিটার বা 2 লিটার পানি 2 লিটার বোতলে পানি তুলে স্প্রে করার চেষ্টা করবেন, আর অল্প অল্প করে গা গুলো ভিজে দিবেন। এখানে আজকে আমার যে লরি দেখতেছেন
লরিগুলো খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিমে আসবে আমি আশা করি। আমার সবগুলো পাখি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছে, সুস্থ আছে আপনাদের দোয়ায়। আর এখানে কিন্তু আমার যে রিংনেক আছে, রিংনেক গুলা কিন্তু নেস্টিং করতেছে। কবে যে রেজাল্ট আসবে, কবে যে আমি ফলাফল দেখবো, কবে যে আমি সফলতা পাবো, আমি এখনো বলতে পারতেছি না। কারণ পাখি, টিয়া পাখি যখন আমার ডিম দিবে, আমার এই রিংনেকটা যখন ডিম দিবে আমার জমিদার পাখি, তখন কিন্তু আমার একটা আনন্দ লাগবে স্বাভাবিক। আর এখানে আমি এই যে ককাটেল দেখতেছেন, ককাটেলটা কিন্তু ডিম নিয়ে বসে আছে। আর বাচ্চাগুলো কিন্তু আমি সেল করে দিয়েছি। আবার কিন্তু সে 4টা ডিম দিয়েছে, ইনশাল্লাহ 4টা ডিমই ফাটেল, 4টা ডিমই জমে গেছে আল্লাহর রহমতে। আর আমার ককাটেল পাখির কালেকশন কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখেন আসলে নতুন জায়গায় আসলে পাখিগুলো একটু ভয় করে, এটা স্বাভাবিক, আমরা সবাই কম বেশি জানি। আমার এখানে সেট হতে এখন 1 সপ্তাহের মতো সময় লাগবে, আমি আশা করি আর কমও লাগতে পারে, কারণ আমার এখানে পরিবেশটা আমি অনেক সুন্দর দেওয়ার চেষ্টা করেছি। ঠিক আছে, তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট। আজকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দুটোই করবেন। ভিডিও যদি ভালো না লাগে, প্রতিদিন দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। আমরা পাবলিশ করে শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ হয়ে যাই। যেমন আপনারা লাইক, কমেন্ট, শেয়ার যখন করেন তখন আমরা অনেক খুশি হই। আর একটা ভিডিও করতে গেলে আমাদের অনেক ঘাম ঝরতেছে, ঠিক আছে ভাই, এটা পরিশ্রম, ঠিক আছে। তো আল্লাহর রহমতে অনেক কষ্ট করেছি। আর আপনি দেখেন আমার দোকানে কিন্তু কোনো ছেলে পেলে নেই নাই, আমি কিন্তু আমার নিজের খামারটা নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আসলে এগুলা নিজের থেকে কেউ ভালো পারবে না, যারা পাখাল, যারা শৌখিন পাখি পালক, তারা কিন্তু এগুলো জিনিসগুলো বোঝে। আর আপনারা গরমের দিন চেষ্টা করবেন সব সময় পাখির ট্রে গুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। একটা বিষয় আপনারা লক্ষ্য করতেছেন যে আমি কিন্তু প্রচুর ঘামায় গেছি, আরো ঘামছিলাম, আমি কিন্তু আমার গেঞ্জি দিয়ে মুছলাম, ঠিক আছে। এতটা মানে ঘামে যাচ্ছে, ঘামতে ঘামতে আমার মুখ দিয়ে মনে করেন ঘাম পড়ে যাচ্ছে, তো ঘাম ছিল সেগুলো মুছে নিছি। তারপরে যে আবার ভিডিও করতেছি, তারপরে এখানে অনেক ঘাম দিচ্ছি, ঠিক আছে। আর সবচেয়ে কষ্ট হয়েছে আজকে বেশি রোজা রমজান মাসে ভাই, একটা ভিডিও মেক করছি, এই যে দেখতেছেন যে আমার যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনের সুইচটা অফ হয়ে গেছিল অটোমেটিক। 16 মিনিটে একটা ভিডিও মেক করছি, পুরাই ভুয়া ভাই, পুরা ভিডিওটা করছি কোনো প্রকারের সাউন্ড নাই। আর আমি পরে যে সাউন্ড লাগাবো এটা আমার কাছে বিরক্ত লাগে। আমার কথা যে সরাসরি একটা ভিডিও তৈরি করব, ডিরেক্ট এডিট করে আপনাদের মাঝে শেয়ার করে দেবো। কিন্তু পরে যে ভিডিওটা করেছিলাম, আগের যে ভিডিওটা করেছি 16 মিনিট ধরে যে বক বক করে ভিডিও করছিলাম, ওই ভিডিওটা বেশি সুন্দর ছিল, কারণ ওটার একটা জোশ নিয়ে আমি ভিডিও করছিলাম। পরবর্তী ভিডিওতে দেখেন করতে যায় কিন্তু আরো বেশি কষ্ট হচ্ছে, কথাবার্তা গুলো কিন্তু ভুলে গেছি, যেগুলো কথা সাজায় নিয়েছিলাম সেগুলো কিন্তু ভুলে গেছি। আমি 16 মিনিট ধরে পেশাল পারার পরে বা বক বক করার পরে দেখলাম যে ভিডিও চালু করে দেখলাম যে সাউন্ডই আসেনি, তখন কতটা কষ্ট লাগে বলেন। এই যে মেহনত গুলা করতেছি আপনাদের কারণে, ঠিক আছে। আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার একটা করে সাবস্ক্রাইবার মানে আমার একটা করে ভালোবাসা। আপনারা না থাকলে আমি কিছুই করতে পারবো না। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন ভাই। আয়াতে ভিড়ে আপনাদেরই ছোট্টখাটো একটা খামার ভাই, আপনাদের এই ছোট ভাইয়ের খামার, অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার খামারের পাখিগুলোর জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আরো ইউনিক ইউনিক কিছু পাখি কালেকশন করার চেষ্টা করবো। ককাটেল পাখি কিন্তু আমি এই জন্যই কালেকশন করেছি, ওই যে বললাম না এত সুন্দর সুন্দর বেবি, লাজুক লাজুক বেবি ওঠে, আর এত কিউট কিউট বেবি ওঠে, যে কারণে কিন্তু আমি চিন্তা করলাম ককাটেল গুলো আমি বাড়াই। আর তাছাড়া আমার বড় ভাই আছে, বড় ভাই আমাকে সাপোর্ট করেছে। আমার কিন্তু একটা ভাই আছে, বড় ভাই, আমি তার ছোট আর কি। ভাই আমাকে বললো যে সুমন তুই একটা কাজ কর, তুই ককাটেলটা একটু বেশি কর। হ্যাঁ, তো বড় ভাই হয় এই জন্য ভাইয়ের কথা শুনলাম, ককাটেলটা একটু বাড়ালাম, দেখা যাক এদের থেকে আমি কি রেজাল্ট পাই। আর আপনাদেরকেও অবশ্যই আমি অনেক কিছু আমি পরামর্শ দিতে পারবো, যেহেতু ককাটেল পাখি আমি পালন করতেছি, আমার একটা অভিজ্ঞতা হবে, আমি সেই অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। প্রচুর পরিমাণ ঘামতেছি ভাই, এই ঘামের জন্য একটা করে লাইক, একটা করে শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব যারা করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। আর কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।